আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? এখন আমি আপনাদেরকে গাই ধোয়া দেখাবো। বানানো হচ্ছে বাছুর ছেড়ে। গোয়াল ঘরের ভিতরে অন্ধকার। আয় আয় রতনের ধুন আইছে ওই ইত্রে ওর অভাব নেই। এখন জানি না ও কি রতনটা জানি না সাইকেলে। হ্যাঁ গাড়ি যাচ্ছে নেই মাথা তো জন্দা আসেনি। না তো ওইরকম যে সাইকেলে দেখলাম গেল থেকে বেরোলাম দা। হ্যাঁ হ্যাঁ সাইকেলে সাইকেলে মাথায় ছাতা রয়েছে দেখলাম তো মেলা গাই। আমার তো কারেন্টও নেই। আজকে আবার আমার গালাগালি শুনে মরতে হবে। আমি গোসল করায় বুঝি না সেদার বেদার ভেতর ভেতর শর্টকাট করতে না সে বালতি কই বালতি খেলছে ওই ওপরে কই এই আসিফ ওই বালতিটা নিয়ে আসি আব্বু। শোনালো কানে আসিফ
ওই বালতি নিয়ে আয় এই। হ্যাঁ বালতি নিয়ে আয়। নিয়ে আয় এই পাশটায় এই পাশটায়। আয় এটা ধুলো। পড়ে যাস নি জানো। তুই ঝুলি তো মনে নেই? ও মাছ ধরতে গিয়ে যে নিয়ে গেলি। যাও নানির বাড়ি। नानी बड़ी बाकी आए ना दीदी ऐसा ना काय किधर है